There is no sincere love than the love for food. So food এবং রেস্টুরেন্ট নিয়ে আমাদের স্পেশাল এবারের আয়োজন। ফার্স্টে আমি যখন নিউজিল্যান্ডে অকল্যান্ডে যাই বেড়াতে, তখন সেখানে দেখলাম যে বাঙালি কয়েকটা 2-3টা রেস্টুরেন্ট আছে। তো ওইখানে আমি ডিনার করি, সেখান থেকে আমি আর কি আমার রেস্টুরেন্টটা করার কি সব। তারপরে করতে করতে কাস্টমার যখন খুব ভালো সাড়া পাই, তখন আমি আস্তে আস্তে আর কি বড়ো করে বলি। তো সেকেন্ড ফ্লোর, গ্রাউন্ড ফ্লোর থেকে সেকেন্ড ফ্লোর আমি আস্তে আস্তে করি আর কি। আমি অ্যাকচুয়ালি ফুডল্যান্ড ক্যাফেতে এমন কিছু ফুড, মানে মাল্টি কাজিন যে ফুডগুলি আমরা রাখছি, যেটা আমরা সব রাখছি। একটা কাস্টমার কী খাবে, মানে একটা কাস্টমারের ইন্ডিয়ান ফুডের মধ্যে কোনটা বেস্ট সেগুলি আমি রাখছি। ফাস্ট ফুডের মধ্যে কোনগুলি বেস্ট আইটেম সেগুলি আমি রাখছি। জুস আইটেমে যেগুলি বেস্ট সেগুলো রাখছি। মানে কাস্টমার যেন এখানে আসার পর যেই ফুডই তার ইচ্ছা খাবার জন্য যেন এখানে আসলে যেন সব ধরনের ফুডগুলি আমার পায়। লাঞ্চের সময় যে স্টুডেন্ট আশেপাশে যে সেন্ট্রাল উমেন্স কলেজ, তারপর আরও বিভিন্ন কলেজ আছে, আমাদের এখান থেকে তো বাইরে থেকেও লোক আসে। তো আমরা যে কম্বো সেটগুলো রাখছি যে খুব কম প্রাইসে স্টুডেন্টের জন্য আমরা 10% ডিসকাউন্ট দিয়ে থাকি, যারা মানে এখানে খেলে কমফোর্টেবল ফিল করে। আমাদের এখানে আরেকটা ফ্যাসিলিটি আছে, যেটা কোনো কাস্টমার যদি খাবার আমাদের এখান থেকে নেওয়ার পর যদি খাওয়ার পর যদি যে ভাবে যে না আমার খাবারটা টেস্ট না, বা এই খাবারটা আমি ভুল ডিসিশন নিয়ে ফেলছি, আমার অন্য খাবার নেওয়া দরকার ছিল, আমি কিন্তু সাথে সাথে খাবারটা ব্যাক করে আবার নতুন খাবার দিই, অথবা সে টাকাও ব্যাক নিতে পারবে যদি আমার খাবারটা সে পছন্দ না করে। ফুডল্যান্ড ক্যাফেতে আরেকটা ফ্যাসিলিটি আছে, যেটা আমাদের ফ্রি ওয়াইফাই। আমার এখানে প্রায় 250 থেকে 300 লোক এখানে পার্টি একসাথে অ্যারেঞ্জমেন্ট করতে পারবে। আবার কেউ যদি ছোটো পার্টি করতে চায়, আমার কিন্তু ভাগ করা আছে। এখানে কিন্তু আমরা 2টা ফ্লোরে খুব সুন্দর করে প্লে জোন রাখছি। আশা করি যে পুরান ঢাকার বাসিন্দা যারা আছেন, আমার এখানে যদি একবার হলেও আসার পর তারা আশা করি যে স্যাটিসফাই হবে। Food for the body is not enough, there must be food for the soul. So let's see a special recipe now. আমি আজকে তৈরি করে দেখাবো চিকেন ললিপপ। এটা তৈরি করতে যা যা লাগে: লবণ, চিকেন সল্ট, চিনি, এলাচি, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার, চাট মশলা, জিরা, দারচিনি, সয়া সস, কাঁচামরিচ, মাস্টার্ড সস, চিজ, লেবু, বেকিং পাউডার, তেল, ক্রাম, ডিম এবং চিকেন উইংস। এই তেলটা একটু গরম করে লইতে হবে আগে। এই কড়াইতে দিলাম। এই চিকেনটা এমনি 2-5 থেকে চিকেনগুলো সুন্দর করে ছড়ায় নিতে হবে। এক পিস লেবু দিতে হবে, দিয়ে সুন্দর করে এটা মাখাইতে হবে। তারপরে লবণ, চিকেন সল্ট, তারপর চিনি, তারপর জিরা, দারচিনি 1 চামচ, এলাচি 1 চামচ, ব্ল্যাক পেপার, হোয়াইট পেপার, চাট মশলা আধা চামচ, তারপর সয়া সস, কাঁচামরিচ সুন্দর মাখাইতে হবে। মাস্টার্ড পেস্ট 1 চামচ, পরিমাণভাবে একটু আদা রসুন দিবেন 1 চামচ কি 1.5 চামচ, বেকিং পাউডার 1 চামচ। মশলা দেওয়া হয়ে গেল, ওখানে এটা গ্রাম দিয়ে মাখাইবেন। তারপরে ডিম, 2 থেকে 3টে ডিম, তারপরে ফেটাই নেবেন সুন্দর মতন। তারপরে চিকেনটারে ডিম দিয়ে সুন্দর করে গুঁড়া মাখায়া হিরে আবার ক্রামের ভিতরে মিক্স করে দেবেন। এটার কাজ শেষ। এখন ফ্রাই করা হবে ডুবা তেলে। এখন ছেড়ে দিলাম। তিন থেকে 3.5 মিনিটের ভিতরে এটা হয়ে যায়। সম্পূর্ণ হয়ে গেলে তারপরে এটা উড়িয়ে ফেলাবেন। ফয়েল পেপার দিয়ে সুন্দর করে পেঁচিয়ে দিবেন। এটা এখন পরিবেশন করব ক্রাম চিকেন ললিপপ সস দিয়ে। সুন্দর করে এরকম মাখাতে হবে। তারপরে দেওয়া হবে চিজ, কমপ্লিট ক্রাম চিকেন ললিপপ।